আজকে আমি আপনাদেরকে দেখাবো সাউন্ড ইফেক্টস কোথায় পাবেন। তো সর্বপ্রথম আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। এখানে মাইন গ্যালাক্সিতে সার্চ দিবেন, তো এখানে অসংখ্য সাউন্ড ইফেক্টস পেয়ে যাবেন। সো আমি আপনাদের একটা প্লে করে শোনাচ্ছি, অ্যানিমো। সো এটাকে ডাউনলোড করার জন্য নিচে অ্যানিমোতে ক্লিক করবেন। এটার সাথে এটার মধ্যে ক্লিক করলে আপনারা যে এখানে একটা অ্যাড বিজ্ঞাপন দেখাবে, তো এটাকে ক্রস করে দেবেন। ক্রস করার পরে যে এখানে দেখবেন ডাউনলোড MP3, এখানে ক্লিক করলে আপনার ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। তো এটা আপনি ভিডিওতে এখন ইউজ করতে পারবেন। থ্যাংকস ফর ওয়াচিং দিস ভিডিও।